হ্যাঁ প্রমা জনি। আচ্ছা প্রমা বলো ফাইন্ডিং কি? ফাইন্ডিং স্যার তো মানে খুব বেশি ক্লিয়ার তা না, এটা মানে চোখে পড়াটা মানে অনেক প্র্যাকটিসের ব্যাপার, এবং তুমি তো প্র্যাকটিস করতেছো, ডেফিনেটলি পারবো। আরেকটু ভালো করে দেখলে, তোমাকে তো আমি সময় দিলাম না, জাস্ট বললাম যে ফাইন্ডিং কি। আচ্ছা ভালো করে যদি তুমি দেখো, আচ্ছা এখানে একটা ক্লু দেই, পেশেন্টের ব্রেথ সাউন্ড অন লেফট ইজ ডিমিনিশড। ব্রেথ সাউন্ড লেফট ডিমিনিশড হতে হলে তোমার কি হতে হবে? কলাপস হতে হবে, কিন্তু কলাপস হলে তো সাদা হবে। ব্রেথ সাউন্ড অন লেফট ডিমিনিশ হতে হলে প্লুরাল ইফিউশন হতে হবে, প্লুরাল থিকেনিং হতে হবে, তাই না? সেগুলিতে কি হবে? নাই, সাদা নাই। তাহলে একটা বাকি থাকে নিউমোথোরাক্স। নিউমোথোরাক্স কিন্তু খুব মানে কি বলা যায়, ফেইন্ট হতে পারে, মিস হওয়ার একটা রিস্ক থাকবে অন্য ফাইন্ডিংয়ের চেয়ে। ভালো করে না থাকলে সবই তোমার মিস হতে পারে। তুমি একটু খুব ভালো করে যদি তাকাও, তুমি এদিকে আসো, যেমন আমার মাথায় একটা ক্লু আছে যে ব্রেথ সাউন্ড কম, আমি সেটা একটা ক্লু। এখানে তুমি যে সাদা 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 আসে, এইখানে দেখো একটা পর্যায়ে মনে হচ্ছে যেন নাই, তাই না? এখানে ব্ল্যাক, এই সাদা সাদা সাদা, এখানে দেখো যে আর কোনো ব্রঙ্কোভাস্কুলার মার্কিং নাই। তুমি খুব ভালো করে যদি তাকাও, দেখো দেয়ার ইজ এ, এই যে এটা কি? এটা তো হার্ট, তাই না? এইখানে একটা দেখছো একটা কলাপস লাং মার্জিন, যে এইটা কিন্তু তোমার কলাপস লাং মার্জিন, তাই না? না, তোমাকে কিন্তু আগে কোনো সুযোগ দিইনি দেখার, জাস্ট ওপেন ক্যামেরা ওপেন করে বললাম যে বলো। এত তাড়াতাড়ি নিউমোথোরাক্স আসলে বলা যায় না। হ্যাঁ উপরে, এইখান, এই যে এইখান থেকে, তুমি এইখান থেকে এই যে এইটা লাং, কলাপস লাং, এবং এটা তোমার নিউমোথোরাক্স। এবং আমি যখন তোমাকে ক্লু দেব না যে ব্রেথ সাউন্ড রিলেটেড, তখন যতটা কঠিন, যখন তোমাকে বলবো ব্রেথ সাউন্ড কম কিন্তু তুমি কোনো ইফিউশন, কলাপস, অন্য কোনো হোয়াইট পাচ্ছ না, কেন? ব্রেথ সাউন্ড কমের দুইটা কারণ থাকবে, একটা হোয়াইট লাং আর একটা হলো ব্ল্যাক লাং। হোয়াইট লাং মিনস কলাপস, ইফিউশন, প্লুরাল থিকেনিং, এগুলি। সেগুলি যেহেতু কিছু নাই, তাহলে তোমাকে বুঝতে হবে যে ব্ল্যাক লাং আছে কিনা। এবং খুব মাইনুটলি এখানে তাকাও, দেখো যে এইখানে একটা বর্ডার, এবং এই যে পেরিফেরিতে কিন্তু কোনো ব্রঙ্কোভাস্কুলার মার্কিং নেই। তাহলে ক্লু দেওয়ার পর ডেফিনেটলি তোমাকে বাতাসটা চিন্তা করতে হবে, এবং তার আগে যদি তোমার চোখে পড়ে যায়, তাহলে বুঝতে হবে যে তুমি বেশ সাফিসিয়েন্ট, মোর দেন সাফিসিয়েন্ট প্র্যাকটিস করছো, সেই জন্য তোমার এটা প্রথম দেখা চোখে পড়ছে। কিন্তু নিউমোথোরাক্স ডায়াগনোসিস করতে হলে তোমাকে খুব মাইন্ডফুলি দেখতে হবে, নিজেকেই প্রশ্ন করতে হবে যে আমি কোনো ছোট কোনো ফাইন্ডিং মিস করতেছি কিনা। ছোটো না ঠিক, ফাইন্ডিং বড়ই, যে আমি কোনো মানে কঠিন কোনো ফাইন্ডিং মিস করতেছি কিনা। তখন তুমি যদি কলাপস লাং বর্ডার ধরে আগাও, মানে তোমার হার্ট মাইন্ড ডাজ নট নো, আইস ক্যান নট সি, তাই না? মনে যদি থাকে তোমার, আসলে এটা তোমার চোখে পড়বে যে আসলে এখানে তো একটা আমি কলাপস লাং বর্ডার পাচ্ছি। ঠিক আছে?